কবি শঙ্খ ঘোষের কয়েকটি কবিতা। কথার ভিতরে কথা। সকলে না, অনেকেই কথার ভেতরে কথা খোঁজে। সহজের ভাষা তুমি ভুলে গেছ। এই বৃষ্টি জলে এসো স্নান করি। জলের ভিতরে কত মুক্তিপথ আছে ভেবে দেখো। অবধারিতের জন্য বসে থেকে আরও বেশি বসে থেকে হৃদয় এখন কিছু কুঞ্চন পেয়েছে মনে হয়। তবে কি তোমার কোনো নিজস্ব গরিমা ভাষা নেই? আজ কেন প্রত্যেক মুহূর্তে এত নিজের বিরুদ্ধে কথা বলো? এখনো কীর্তন খোলা, এখনো কি আছে সেই নাম তেমনই প্রবাহ মুখ? এখনো কি সেরকমই আছে? সেরকম নেই, আর সেরকম থাকারও কথা না। বহু তরুণের মধ্যে ঘুরে ঘুরে মুড়ে দিয়ে ডানা আর এক রূপের দিকে জলবতী, আজও তার গান সময় বেষ্টন করে পড়ে আছে। দেখেছে আমাকে? সে কথা ভাবিনি আর এই দুপুরের দেশে এসে। মনেও রাখিনি ঠিক সে আমাকে মনে রাখে কি না। আমার শরীর শুধু জেগে ওঠে তার কাছে গেলে। পরের কবিতা মঠ। তোমাকে পাই না আর তোমার সম্পূর্ণ কাছে গেলে। জল যদি যায় যাক রূপসা থেকে কীর্তন খোলায়, সে জলের নাম আজ মনে পড়ে বহুদিন পরে। সে জলের নামে আজ রক্তিমা পেয়েছে অবসাদ। তুমি এসে তার ধারে কাছে দাঁড়িয়েছ, সুপুরির শাড়ি তোমার মাটির কাছে পড়ে আছে 50 বছর। সে মাটির নাম আজ মনে পড়ে বহুদিন পরে। সে মাটির নামে আজ বয়স ভেঙেছে সব বাঁধ। তবুও তোমার কাছে যাবার পাইনি কোনো পথ। তোমার হৃদয় আজ হয়ে আছে হৃদয়ের মঠ। শঙ্খ ঘোষের কবিতা সন্ধ্যা নদী জল। দুহাত তোমার স্রোতে সাক্ষী থাকো সন্ধ্যা নদী জল। এমন দর্পণ দিনে বহু মঠ পেরিয়ে পেরিয়ে তোমার দুঃখের পাশে বসে আছি এই ভোরবেলা। আরও যারা এ মুহূর্তে নেই হয়ে দাঁড়িয়ে রয়েছে আমার শরীর ঘিরে এমন সম্পূর্ণ যবনিকা, তাদের সবার শ্বাস দুহাতে অঞ্জলি দিয়ে আজ এইখানে বসে ভাবি আমার সম্বল স্থির থাকা। আমার সম্বল শুধু ঝুমকো ঘেরা মঠ বিকল। আমার নদীর নাম সন্ধ্যা নদী, তুমি তার জল। কিছু অজুহাত সক্রিয় রয়েছে, তাই কবিতাগুলো পড়তে শারীরিকভাবে কষ্ট হচ্ছে, কিন্তু মানসিকভাবে একে অস্বীকার করে থামিয়ে দিয়ে উঠে যেতেও পারছি না। পরের কবিতা ছন্দের ভিতরে এত অন্ধকার। পরিধির পাশে বসে তুমি কি আমার অসম্ভব ইচ্ছেগুলি জানতে পাও? কিংবা এই বৃত্তের ভিতরে আমার মুখের রেখা দেখে কোনো খরার ফাটল টের পাও কোনো দিন? পরিপাটি নুড়িতে শিকড়ে পাক খেয়ে ঘুরে আসে অ্যাকুরিয়ামে ভাসা মাছ। তুমি কি আমাকে ভাবো তোমারই আরশির ভাঙা কাঁচ? এত গণ্ডি টেনে অনড় করেছ 2 পা। যা কিছু সহজে আসে তাকেই বলেছ শুধু না। কিছু শব্দ কটা দিন উচ্ছলতা পায় মুখে মুখে, তারপর মরে যায়। আমরা তার সব নিয়ে ঘুরি। দুহাতে তাকেই তুমি সাজাও যে রাগে অনুরাগে। ছন্দের ভিতরে এত অন্ধকার জেনেছ কি আগে? যেসব কবিদের কবিতা পড়ি তাদের অনেক কবি, খ্যাত অখ্যাত যেমনই হন না কেন, তাদের অনেকেই আজ আর নেই, কিন্তু তাদের কবিতাগুলো রয়ে গেছে কাগজের মধ্যে মুদ্রিত অবস্থায়। আমরা জানি কাগজের আয়ু খুব কম। যদি উই পোকা না লাগে, যদি
বই পোকা না লাগে, তাহলে কাগজগুলো কিছুদিন বেঁচে থাকবে আর কবিদের কবিতাগুলোকে বুকে ধারণ করে রাখবে। তারপর একদিন কাগজগুলো বার্ধক্যজনিত কারণে নষ্ট হয়ে যাবে, লাল হয়ে যাবে, পাপড়ের মতো খড়খড়ে হয়ে যাবে, ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে যাবে। তখন কবিতাগুলোকে ধরে রাখার ক্ষমতা আর কাগজগুলোর থাকবে না। আমাদের ভাষা থাকবে কিনা জানি না, আমাদের জাতি থাকবে কিনা জানি না, সুতরাং কবিতাও থাকবে কিনা জানি না। এখন কবিরা রইলেন না, তাদের কবিতা রইল না। তাদের কবিতাগুলোকে আমি ধরে রাখছি এই ইউটিউবের মধ্যে, এই প্রযুক্তির মধ্যে। আমার পড়া ভালো হচ্ছে না, আমি ভালো পড়তে পারি না, পড়ার মধ্যে আমার তেমন যত্ন নেই, তেমন দক্ষতা নেই, কিন্তু কবিতাগুলো পড়ে যাচ্ছি। কবিতাগুলো আমাকে পড়তে বলছে, আমাকে তাদের ভেতরে ঢুকতে বলছে। আমার ঢুকতে কষ্ট হচ্ছে, কিন্তু তবুও ঢুকছি। আর একটা সান্ত্বনা পাচ্ছি এই ভেবে যে যখন এই না থাকা কবিরা থাকবেন না, এই কবিতার বইগুলিও থাকবে না, কাগজগুলিও থাকবে না, কাগজের উপরে মুদ্রিত কবিতাগুলিও থাকবে না, আমিও থাকবো না। যদি এই প্রযুক্তি তখন টিকে থাকে, যদি এই যে উচ্চারণ, এই উচ্চারণকে ধরে রাখার জন্য কোনো ব্যবস্থা তখনও পর্যন্ত টিকে থাকে বা নতুন কোনো ব্যবস্থা আসে এই কণ্ঠস্বরগুলোকে ধরার জন্য, যে কণ্ঠস্বর আমি এখানে ইউটিউবের মধ্যে পুঁতে রাখছি, তাহলে সেদিন আমার এই কণ্ঠস্বর কেউ শুনতে পাবে, আর আমার কণ্ঠস্বরের মধ্য দিয়ে সেই সব কবিদের অস্তিত্ব টের পাবে, সেই সব কবিদের কবিতাগুলিকে তারা শুনতে পাবে, বুঝতে পাবে, তাদের ঘাম গন্ধ টের পাবে। শঙ্খ ঘোষের আরেকটি কবিতা পড়ব, মহাপরিনির্বাণ। ভালো তো লাগেই, কিন্তু তবুও সে লাগার পিঠোপিঠি ভিতরে কোথাও জমে থাকে কিছু অপ্রস্তুত স্মৃতি। গানের ভিতরে জাগাবো শরীর, শরীরের বুকে গান, বহুদিন হলো সে মিলন থেকে মহাপরিনির্বাণ। ভেবেছি আমার যা বলার বলি, শোনা সে তোমার খুশি, ভেবেছি যে বলি যেও না ওখানে, সাফল্য রাক্ষুসী গিলে খেয়ে নেবে আদ্যপান্ত, বিশ্বাসে ঝলমল, তোমাকে কি আর মানায় সব, ছাড়ো এ সভাস্থল। ছাড়নি তবুও, ভুলে গেছো গীত পঞ্চশিকার রাত, প্রতিবাদহীন মুক্ত বাজারে বজায় রেখেছ ঠাঁট। চেয়ে তো ছিলাম ছন্ন কপালে জলতিলকের ফোঁটা, তোমার দু চোখে দেখি আজ শুধু প্রত্যুৎপন্নতা। ছাড়নি তবুও, ছাড়তে বলেছিলাম, সভাস্থল ছাড়তে বলেছিলাম, খ্যাতি সাফল্য এসব ছাড়তে বলেছিলাম, ছাড়নি তবুও, ভুলে গেছো গীত পঞ্চাশিকার রাত, প্রতিবাদহীন মুক্ত বাজারে বজায় রেখেছ ঠাট। চেয়ে তো ছিলাম ছন্ন কপালে জলতিলকের ফোঁটা, তোমার দু চোখে দেখি আজ শুধু প্রত্যুৎপন্নতা।